লেমন ব্রাইট তোমার জন্য রান্নায় সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি রুমানা মালিক মুনমুন। আমরা প্রতি এপিসোডে চেষ্টা করছি ব্যতিক্রম ধর্মী কিছু রেসিপি আপনাদেরকে উপহার দিতে। আজও তার ব্যতিক্রম ঘটবে না। আজ আমরা উপস্থিত হয়েছি একটি এশিয়ান কুইজিন, বিশেষ করে আমরা বলতে পারি ক্যান্টিনিজ কুইজিন নিয়ে, এবং সেটি দেখাচ্ছেন স্বনামধন্য শেফ মইনুল হক। হ্যালো শেফ। হাই ইউ। আই এম ফাইন, থ্যাংক ইউ। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। আর আজকে আমরা খুবই চটজলদি এবং মজাদার একটা আইটেম করব, স্টিম বাও এবং তারপরে হচ্ছে ক্রিসপি বিফ। ওয়াও, চলুন শুরু করা যাক। এখানে 525 গ্রাম ময়দা আমরা মেপে নিয়েছি, পুরো ময়দাটা দিয়ে দিব। তারপর হচ্ছে একটা স্পুন, 1 টিস্পুন ইস্ট। এখানে আমার 50 ml দুধ মেপে রাখা আছে, পুরোটা দিয়ে দিব। বেকিং পাউডার দিব হাফ টিস্পুন। তারপরে অলিভ অয়েল রাখা আছে 2 টেবিল স্পুন, ওকে, পুরোটা দিয়ে দিব। রাইস ভিনেগার, এখানে রাইস ভিনেগার রাখা আছে। রাইস ভিনেগার হচ্ছে ওরা রাইস থেকে তৈরি করে, আর নর্মালটা হচ্ছে ভেজিটেবল থেকে তৈরি করে। আচ্ছা, তো আমরা রাইস ভিনেগার দিয়ে দিব 3 টেবিল স্পুন। ঠিক আছে। চিনি 1 চা চামচ। পানি এখানে মেপে নিয়েছি আমরা 200 ml। ওকে, এখন এটাকে ময়াম করব। আপনি বোধহয় এখানে পানি বয়েল করতে দিয়েছেন। এখানে আমরা স্টিমারটি বসিয়ে নিব। ঠিক আছে, আপনি এটা মাখাতে মাখাতে আমি অ্যাপ্রনটা করে নিচ্ছি। যেটাকে আমরা মাখিয়ে নিলাম সুন্দর করে। যদি কারো মনে হয় যে একটু সফট রয়ে গেছে, তাহলে একটু ফ্লাওয়ার অ্যাড করে নিতে পারে। ঠিক আছে, বাট লাস্ট পর্যন্ত ফাইনাল প্রোডাক্ট এরকম হবে। ওকে, সো এটাকে আমরা কুইকলি আমাদের বেলনিতে নিয়ে নিব। নাইফ দিয়ে 4টা টুকরো করে নিব। সেম এটাকে হচ্ছে গুজে হাতের তালুতে রেখে সুন্দর রাউন্ড শেপ দিয়ে নিব। স্টিমারটা অন করে দিতে পারি। আমি নিয়ে আসছি পেছন থেকে। এটা পরিষ্কার করে রাখা হয়েছিল, আমি রেখে দিলাম এখানে। এখন হচ্ছে আমরা সামান্য ময়দা ছিটা দিয়ে নিব এবং হাত দিয়ে চেপে একটু ডোটা বড় করে নিব। আর ডোটা তৈরি করে হচ্ছে ভালো রেজাল্ট পাওয়ার জন্য হচ্ছে মিনিমাম আধা ঘন্টা রেস্টে রাখবো। ওকে, আমরা এখন দর্শকদের করে দেখানোর জন্য রেস্টিংয়ে রাখছি না। সো এটা 1/2 ইঞ্চি মোটা করে আমরা এটাকে স্প্রেড করে নিব। এটা হাত দিয়েও করতে পারি, বেলনি না হলেও চলে। সো জাস্ট 1/2 ইঞ্চি মোটা। হাফ ইঞ্চি করে আমরা বেলে নিলাম। এখন আমরা স্টিমে দিয়ে দিব। ঠিক আছে, আমি আপনার এটা তুলে দিচ্ছি। আগুনটাকে একটু কমাবো। জি, আমাদের ব্রেডটি এখন আমরা দিয়ে দিব। এটাও ঢেকে দিলাম। জি, 1/2 ইঞ্চি রেখে দ্বিতীয় ব্রেডটি দিয়ে দিব। আমরা এটা কতক্ষণ রাখবো? এটা আমরা 12 থেকে 15 মিনিট স্টিম করব। ওকে, তারপরে এই অংশটুকু কমপ্লিট, রাইট? হ্যাঁ, আমরা খানিকটা সময় এখানে লাগবে, তাই চলে যাচ্ছে আমাদের দ্বিতীয় রেসিপিতে। সেটি হচ্ছে ক্রিসপি বিফ। কি কি লাগবে একটু দেখে নিই। জি, ক্রিসপি বিফের জন্য সবার প্রথমে লাগবে আমাকে বিফ, যেটা আমরা থিন স্লাইস করে কেটে নিব। তো এখানে 200 গ্রাম বিফ আছে, বিফটা দিব। ক্রিসপি বিফ মেরিনেশনের জন্য সবচেয়ে মেইন যেই উপকরণটি সেটা হচ্ছে রাইস ফ্লাওয়ার। আচ্ছা, এটা আমাদের বিফকে ক্রিস্প করবে। ও বাহ, সো আমরা এখানে রাইস ফ্লাওয়ার আমরা ব্যবহার করছি ক্রিস্প করার জন্য। ইন্টারেস্টিং। এখানে আমরা 1 টেবিল স্পুন রাইস ফ্লাওয়ার দিয়ে নিব এবং একটু বাইন্ডিংয়ের জন্য এবং সল্টটাকে ঠিক করার জন্য আমরা এখানে একটু সয়া সস ব্যবহার করব। 1 টেবিল স্পুন সয়া সস ব্যবহার করব। যেহেতু সয়া সস ব্যবহার করছি, সল্টের কোনো প্রয়োজন নেই। এখন এটাকে আমরা মেরিনেশন করব। আর এটাকে আপনি ডিপ ফ্রাই করতে হবে। ফ্রাই অন করে তেল দিয়ে দিতে পারি। ঠিক আছে, তো আমরা ডিপ ফ্রাই করার জন্য পর্যাপ্ত তেল দিয়ে নিলাম।
খেয়াল রাখতে হবে আমার তেলের টেম্পারেচার যেন 180 অ্যাভোভ, মানে 180-র উপরে হয়। তো যেটা করতে হবে, আমরা হাত দিয়ে ফিল করতে হবে যে হাই হিট হয়েছে কিনা, এবং চুলার হিটটা হাই থাকতে হবে, এটাকে ক্রিস্পি রাখতে হবে। ঠিক আছে, তো হাই হিট চলে এসেছে। আমরা এখন বিফটা হাত দিয়ে ছাড়তে হবে একটু সিঙ্গেল সিঙ্গেল করে। আচ্ছা, ছড়িয়ে ছড়িয়ে ছাড়তে হবে, কারণ আমরা রাইস ফ্লাওয়ার ইউজ করেছি। তো যদি না ছড়িয়ে ছাড়ি তো এক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, সাবধানের সাথে। কতক্ষণ ভাজবো আমরা? ক্রিস্পি করে নেব একদম। শেফ যেমনটি বললেন যে 180 ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচার, এত গরম তেলের মধ্যে যখন কাজ করতে হয় তখন নিশ্চয়ই অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। হ্যাঁ, অবশ্যই। আমরা সবসময় গরম তেলে যখন কাজ করব নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করব, এবং পানি বা ফ্লুইড জাতীয় কোনো জিনিস যেন ডিরেক্টলি আমার তেলে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আমি একটু দেখি, জাস্ট এই যে গোল্ডেন কালারটা আসছে, এরকম পুরাটা বিফটা আমার যখন গোল্ডেন কালার হয়ে যাবে আমরা এটা তখন উঠিয়ে নেব। ঠিক আছে, প্রায় গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। আমাদের বিফটি হয়ে গেছে, কালার চলে এসেছে। আমরা জালটি বন্ধ করে দেব এবং বিফটিকে দ্রুত হাতে উঠিয়ে নেব। আমরা নতুন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যথাযথ তুলা দিব। কতটুকু তেল? সিসিমি অয়েল ইউজ করব। তাহলে আমার দায়িত্ব এখানে নেই। আমরা এখানে 2 টেবিল স্পুন সিসিমি অয়েল দিব। কুইকলি এর ভিতরে 1/2 টেবিল স্পুন গার্লিক দিয়ে দিব, 1/2 টেবিল স্পুন জিঞ্জার চপ। অপেক্ষা করবো গার্লিক জিঞ্জারটা কম্বিনেশন হওয়ার জন্য। আমাদের গার্লিক জিঞ্জারটি হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। আমরা এই পর্যায়ে সয়া সস অ্যাড করে দিব 2 টেবিল স্পুন। আমাদের বিফটি অ্যাড করে দিব। আচ্ছা, সয়া সসের একটা ঝাঁজ এসে নাকে লাগছে। হানি 1 টেবিল স্পুন হানি দিব। ইন্টারেস্টিং। ন্যাচারাল হানিতে খুব সুন্দর একটা গ্লেজ আসে এবং মিষ্টিটাও ন্যাচারাল হলো। বাহ। তো মধু ব্যবহার করার কারণে একটা গ্লো দেখা যাচ্ছে। সো ইটস ব্রাইট জাস্ট লাইক দ্য এক্সট্রিম ব্রাইট ফর্মুলা অফ আওয়ার লেমন ব্রাইট। আচ্ছা, এটা খুবই কুইকলি হয়ে যাবে কারণ এটা অলরেডি আমরা ফুললি কুক করে নিয়েছি। এটা টার্ন অফ হিট। একটু তিল দিয়ে দিব, সাদা তিল। বাহ। একটু স্টিয়ার করে আমরা নামিয়ে নিব আমাদের ক্রিসপি বিফ। এখন যেটা করতে হবে আমাদের বাউ হয়ে গেছে। আচ্ছা, বাউয়ের জালটা অফ করে দিব। আমি বাউটা ওঠানোর জন্য একটা প্লেট নিয়ে আসি। ঠিক আছে, আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। ও ওয়াও, খুব সুন্দর বাউটা তৈরি হয়েছে। একটা স্লাইসার দিয়ে আমাদের বাউটাকে প্লেটে তুলে নেব। খুবই সফট একটা ব্রেড, দেখেই বোঝা যাচ্ছে খুবই ফ্লাফি। আমাদের বাউটা নিয়ে নিলাম। এখন আমাদের এটাকে আমরা ইচ্ছা করলে এভাবেই সার্ভ করতে পারি, কিন্তু আমরা একটু বাউটাকে স্টাফ করে সার্ভ করব ক্রিসপি বিফ দিয়ে। তো কমপ্লিট মিলটা তৈরি হবে। শিওর। ক্যান্টিনিজ কুইজিন নিয়ে যেখানে দুটো আইটেম ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, থার্ড আইটেমটি কি আমরা দেখে নেব। তার আগে একটু জেনে নেই আমাদের শেফ থেকে কিছু টিপস। খাবার যদি কখনো আমাদের হলুদ বেশি হয়ে যায়, তবে আমাদের যে খুন্তিটি থাকে ওটাকে খুব গরম করতে হবে। গরম করে ওটা যদি আমরা ওই কারির ভিতরে দিয়ে দিই তখন অটোমেটিকলি হলুদ কমে যায়। ইন্টারেস্টিং টিপ।
আমরা তাহলে চলে যাই আমাদের থার্ড জি রেসিপিটিতে। আমরা এখন এটাকে স্টাফ বাওবান বানাবো, তো আমাদের এর জন্য একটা সস দরকার। তো সসের জন্য যেটা দরকার 2 টেবিল স্পুন মায়োনিজ, হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, একটু ফ্রেশ শসা দিব খোসা সহ, মাঝখান থেকে ফেলে পাতলা পাতলা করে কেটে মাছ থেকে আরেকটা কাটা দিয়ে নেব। শসা, পেঁয়াজ, এবং স্প্রিং অনিয়ন। সামান্য সল্ট, পিঞ্চ অফ সল্ট, এবং এটাকে আমরা মাখিয়ে দিব। আমি আপনাকে একটু হেল্প করি। জি এই সসটি কি আপনি র‍্যাপ করার জন্য জি। ব্যবহার করবেন? আচ্ছা আচ্ছা, আর কিছু তো দেওয়ার নেই এখানে। না, ইন্টারেস্টিংলি আমরা আমাদের ক্যান্টনিজ কুইজিনের সাথে কিছুটা আমাদের খাবারেরও মিল পাই মাঝে মাঝে। কেন? কাঁচা পেঁয়াজ। আসলে যেহেতু কম্বিনেশনটা হবে বিফের সাথে, এটা ভালো লাগবে আর কি। বুঝতে পেরেছি, হবে। হ্যাঁ, Okay. ডান। এখন যেটা করব, আমরা আমাদের বাউটি নিয়ে নিব, বাউটির মাঝখানে রেখে আমাদের সসটি নিচে, ক্রিসপি বিফ, অপর একটি বাউ দিয়ে এটি কাভার করে দেব, জাস্ট লাইক এ বার্গার। ও ওকে। তো এটাকে আমরা জাস্ট একটু সুবিধার জন্য কেটে পরিবেশন করব। মাঝখান থেকে কেটে দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের কমপ্লিট মিল। এবার টেস্ট করার পালা, চলুন। প্রিয় দর্শক, দেখলেন আজকে আমরা কিভাবে তৈরি করলাম এই ক্যান্টনিজ কুইজিন, যেখানে রয়েছে স্টিমড বাও, ক্রিসপি বিফ এবং স্পাইসি মেয়ো। আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি আজকের এপিসোডের কুইজের প্রশ্ন হচ্ছে, ক্রিসপি বিফ ম্যারিনেশনে বিফ ক্রিসপি রাখতে কোন উপাদানটি ব্যবহার করা হয়? প্রশ্নের উত্তর দিতে লগ ইন করুন আমাদের লেমন ব্রাইটের ফেসবুক পেজে, যেখানে পেয়ে যাবেন কুইজের সকল নিয়ম কানুন। প্রতি পর্বে আপনাদের মধ্য থেকে 5 জন ভাগ্যবান সঠিক উত্তরদাতা পেতে যাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। আর সবগুলো এপিসোডস মিলে যিনি সবচেয়ে বেশি সঠিক উত্তর দিতে পারবেন, তার জন্য রয়েছে মেগা সারপ্রাইজ। আমরা এবার ট্রাই করে দেখি। এবং যেমনটি আপনি বলেছেন, বিফ সত্যি ক্রিসপি আছে এবং ইয়মি। আমাদের রান্না তো হলো, খাওয়াও হলো, কিন্তু থালা বাসন কে দেবে? কেন? লেবুর শক্তিযুক্ত এক্সট্রিম ব্রাইট ফর্মুলা সহ আমাদের লেমন ব্রাইট, যা যে কোনো কঠিন দাগ জীবাণু দূর করে দিতে পারে অনায়াসে, আর বাসন কোসন হবে চকচকে। তো আমাদের দর্শককে আমরা আমন্ত্রণ জানিয়ে দিই নেক্সট এপিসোডের জন্য। দর্শক, আমাদের সাথে নেক্সট এপিসোডে যোগ দিতে ভুলবেন না। In the meantime, make your kitchen brighter with Lemon Bright. Take care.